হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল মো ব্লগ চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন সন্ধেবেলা, আর এখন বাজছে সন্ধে 6টা। আর আমি আজকে কোনো ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব না। আজকে শেয়ার করব দাদার অ্যানিভার্সারিতে কী কী গিফট পড়েছে সেগুলো শেয়ার করব। তো চলো দেরি না করে গিফটগুলো তোমাদের সাথে সব কিছু আমি দেখিয়ে দিই। আর এই অ্যানিভার্সারি পার্টিটা খুব ঘরোয়াভাবে করা হয়েছে। বাস কয়েকটা লোকজন, মানে লোকজন না, কয়েকটা রিলেটিভদের নিয়ে, মানে ঈশার মাসি, মামা, বাবার বাড়ি এইসব নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছে। খুব মানে ক্লোজ ঘরোয়া যাকে বলে, একেবারে ছোট করা হয়েছে। তো ফার্স্টে বলে দিই, এই অ্যানিভার্সারি পার্টিতে বেশি কিছু লোকজন নেমন্তন্ন ছিল না, খুব ছোট, বেশ 25-30 জন মতো লোক ছিল। আর এই তো সব এখানে যা আছে গিফট, তো তোমাদের সাথে সব কিছু একে একে করে শেয়ার করব। আর নেমন্তন্ন ছিল ঈশাদের মা, মাসি, ওদের বাবার বাড়ির তরফের নেমন্তন্নগুলো ছিল। তো চলো বেশি বকর বকর না করে সবগুলো মানে তোমাদের সাথে শেয়ার করি, দেখিয়ে দিই। আর সবগুলোই দেখিয়ে দিয়েছি কিভাবে কি হয়েছে, তো গিফট কেন বাকি থাকে, গিফটগুলোও দেখিয়ে দিই। তো চলো, তো ফার্স্টে আমি আমারটা দেখাবো, আমি কি দিয়েছি। তো আমি দাদাকে এই টি শার্টটা দিয়েছি, গেঞ্জিটা দেখো পেস্তা কালারের, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কালারটা পেস্তা কালার। এটা আমি আর বাবু দিয়েছি দাদাকে। ঈশাকে দিইনি, কারণ ওকেই তো সবাই দিচ্ছে, তাই ভাবলাম যে দাদাকে দিই। ওকে তো কেউ দিচ্ছে না, ওকেই সবাই দিচ্ছে, সেজন্য দাদার জন্য এটা এনেছে। আর এটা এখান থেকেই মা কিনেছে, আমি কিনিনি, এখান থেকে মা এটা নিয়ে এসেছে দাদার জন্যে। তো এটা হয়ে গেল, এটা আমি দিয়েছি, এটা আমি রাখলাম। আর এই প্যাকেটে দেখি, এই প্যাকেটে একটা টপ আছে, ক্র্যাক টপ বলতে হলে, পুরো লং টাইপের। এই যে, আর এই কালারটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা পুরো বটম গ্রিন কালারের, কিন্তু দেখে মনে হচ্ছে ব্ল্যাক। আমি ফার্স্টে ব্ল্যাকই ভেবেছিলাম, কিন্তু এটা ব্ল্যাক কালার না। এটা খুব সুন্দর, পুরো রাউন্ড শেপের, এই যে রাউন্ড শেপের এটা। তো এটা দিয়েছে ঈশার ছোট মাসি, তো বেশিরভাগ ওকেই দিয়েছে সবাই। এই যে পুরো অনেকটা ঘের, তো ওকেই সবাই দিয়েছে, সেই জন্য আমি দাদাকে ভাবলাম যে ওকে কেউ দিচ্ছে না, তো ওকেই দিই। তো এটা রাখলাম, তো দুটো গিফট হলো। তো নেক্সট এসছে এই প্যাকেটটা, এই প্যাকেটে কি আছে চলো দেখি। এই প্যাকেটে একটা শাড়ি আছে, তো এটা একটা সুতির শাড়ি। তো এটা কে দিয়েছে? পাশে এখানে ঈশা বসে আছে, ও ক্যামেরার সামনে আসবে না। তো এটা ওর কাকিমা দিয়েছে, কুচি প্রিন্টের শাড়িটা, এই যে পুরো সুতির শাড়ি। তো রাখলাম, এটা গেল। এবার এই প্যাকেটটা দেখি। তো এখানে একটা শার্ট আছে দাদার, এই যে পুরো অরেঞ্জ কালারের, এই যে শার্ট। তো এই শার্টটা দিয়েছে ঈশার মামি, মানে মামার বাড়ি থেকে এটা এসছে, এটা দাদার জন্য এসছে, মানে দাদার জন্য টোটাল দুটো এসছে, একটা আমি দিয়েছি আর একটা শার্ট, দুটো। হ্যাঁ, পাঞ্জাবিটা তো এই বাড়ি থেকে হয়েছে, এই বাড়ি থেকে। ও তো পাঞ্জাবিটা, হ্যাঁ, ও যেটা পরেছিল সেটা মানে ঈশার মা বাবাই দিয়েছে ওই পাঞ্জাবিটা, আমি ভুলেই গেছি, মানে ওর জন্য তিনটে এসছে টোটাল। আর এই যে চুড়িদার, এটা একটা চুড়িদারের পিস, এই চুড়িদারের পিসটা দিয়েছে ঈশার মা। তো ঈশার মা দিয়েছে এই চুড়িদারের পিস, আর দাদা যে পার্টিতে পাঞ্জাবিটা পরেছিল সেইটা, এগুলো দিয়েছে, এটা ওর মা বাবা দিয়েছে। আর একটা সেলিব্রেশন, এই চকলেটটা দিয়েছে ঈশার মামাতো ভাই দিয়েছে। আর এই একটা ব্যাগ, এই ব্যাগটা আমার দিদি দিয়েছে ওকে, বেশ মিষ্টি কালার, পিঙ্ক কালারও না, আবার কি কালার সেটা আমি বলতে পারবো না। তো পিঙ্ক, ক্যাটকেটে পিঙ্কটা না, খুব মিষ্টি কালারটা, লেডিস ব্যাগ। আর এই একটা আছে শাড়ি, কি এটা কাতান, আর এই এক কাতান বেনারসি, দেখায় আমাদেরকে খোলা। এইটা এই কাতান শাড়িটা দিয়েছে ঈশার বড় মাসি, পার্পেল কালারের, পুরোটাতে এই কাজটাই আছে, আর কুচিতে আছে এই যে আকাশিটা, এটা তো আঁচল, ওইদিকেই আছে, এইদিকেই কুচিটা আছে, কিন্তু ভেতরে পড়ে গেছে কুচি।
এই যে একটুখানা দেখায়, ভেতরে চলে গেছে। এই যে কুচিতে যাবে এইটা, তো বেশ ভালো লাগছে। আকাশের সাথে এই যে পরিমোটি কালারটা খুব ভালো লাগছে দেখতে, বেশ মানাবে। আমারও এই কালারটা খুব ভালো লাগে। এই যে আর আছে একটা চকলেট, এটা পাপাই দিয়েছে ইসাকে। তো মেন স্পেশাল গিফট, তো গোল্ড ছাড়া তো কোনো অনুষ্ঠান মানে হয়ই না। তো এই যে আমার হাতে এসছে দুটো গোল্ডের বক্স। তো চলো দেখাই কি আছে, অবশ্য তোমরা ব্লগে দেখেইছো কি আছে। তো আমি ভালো করে আবার দেখিয়ে দিই কি আছে। তো ফার্স্টে আমি এইটা দেখাই। তো এটা একটা আংটি, দেখছো? তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিব পরে। এই যে অনেকটা বড়। তো এই আংটিটা দিয়েছে আমার মা। তো এই আংটিটা আমার মা দিয়েছে ওকে, আর আমি পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই যে রিসলেটটা দাদা দিল। এই দেখো, এইটা কিন্তু আমারই চয়েস, এটা আমি ওকে চয়েস করে দিয়েছি। পড়ে যাচ্ছে, এই দেখো কি সুন্দর, পুরো ঘড়ির মতো বসে যাচ্ছে শাখাতে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো গাইজ এই ছিল গিফট। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হয়ে গেল। তো আমি বললামই তো, বেশি কিছু মানে বেশি কেউ নেমন্তন্ন ছিল না, বাস ওদের বাবার বাড়ির তরফে নেমন্তন্ন ছিল। তো সব কিছু হয়ে গেল, এই গিফট দেখানো হয়ে গেল। তো আমি ব্লগটা এখানেই শেষ করব। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখাও। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড ইভিনিং। এখন তো গুড নাইট হয়নি, তো গুড ইভিনিংই। আর আমার বাড়িতে এখনও টুনি জ্বলছে, কারণ টুনি লাইটটা আমার খুবই ভালো লাগে বলেছিলাম। তো এখনও টুনি খোলা হয়নি, কারণ দাদাভাই আজকে নাই, বাড়ি গেছে। তো আসবে, তারপর টুনি খোলো, ততক্ষণ জ্বলছে। চলো দেখাই, এখনও টুনি জ্বলছে। তো বাই, টাটা। তো নেক্সট ভাবে তাড়াতাড়ি দেখা হবে। তো গুড নাইট, আগাম।